এটা কিন্তু বেশ রোমাঞ্চকর। চারদিকটা দেখছো কেমন যেন একটা ছমছম ভাব। रुको जरा सबर करो। হেভি অ্যাডভেঞ্চার, সিঁড়ি দিয়ে নামছি। রাস্তাটা দেখো পুরো পাহাড়ি রাস্তার মতো, আর এই যে উঁচুটা, ঠিক আছে। রাস্তাটা দেখতেই পাচ্ছ, পুরো একটা বিশাল অ্যাডভেঞ্চার আছে রাস্তায়। রাহুলের হয়েছে, রাহুলের হয়েছে। তো এখানে ফুলের গাছগুলো খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছি। এটা হয়তো মৌমাছি গাদা নাকি সামথিং কিছু নাম আছে, মাছি গাদা কি মাছি গাদা না কি নাম, এটা নর্মাল গাদা। আর এটা হচ্ছে জবা, জবার গাছের অবস্থা খুব খারাপ। আর এই যে পুকুর, পুকুরে মাছ আছে। কাকিমার আমি এখন মাছ ধরতে যাব। এখানে বড় বড় ইলিশও আছে, এখানে ছেড়ে দিয়েছিলাম ছোট ছোট ইলিশ। ইলিশ আছে, ইলিশ। চলো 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 চলো, এই দিদি চলে এসছে, আমরা এখন ইলিশ ধরবো, ঠিক আছে। তো এখানে ওই রায়পুর স্বদেশী মেলা বলে একটা মেলা হচ্ছে, আর এই গঙ্গার পাড় দিয়ে এখন ওই এটা সামথিং লঞ্চ হবে হয়তো। তো যাই হোক, যাচ্ছে, সকালের রেডি হচ্ছে, ব্রেকফাস্ট হচ্ছে সবাই মিলে, ঠিক আছে। তো যাই, তো খাওয়ান দাওয়ান করে নিই, তারপরে কথা হবে। চলো টাকা। এটা বেশ রোমাঞ্চকর জায়গাটা, বেশ ছমছম এলাকা। এই যে দেখতেই পাচ্ছ, এই যে সোনা আমাদের জায়গা দেখে নিয়ে এসছে, কিউটি পাই না। এইটা হচ্ছে কাজু বাদাম গাছ, এটা কাজু বাদাম গাছ মনে হচ্ছে না আগে, এটা ওই ওই ভিতরে রাস্তাটাই যেতে হবে, তাহলে তো ফিল হবে। ও রিক আর রাহুল তো আবার অন্য কিছু দেখতে গেল, সত্যি দেখতে হবে। দেখি তাহলে ইয়ে যে গানটা গেছিল অনুপম, গভীরে যাও গভীরে যাও, অনুপমের গানটা আজকে আমরা অনুপমের গানটা আজকে আমরা ফেক প্রমাণিত করলাম। গভীর বলতে আমি এই গভীর বলিনি। বিষয়টা কিন্তু বেশ রোমাঞ্চকর। চারদিকটা দেখছো কেমন যেন একটা ছমছম ভাব, আর ইটগুলো বেশ পুরনো। রাত্রেবেলা এখানে কেউ থাকে, ঠিক আছে। কিছু কিছু ছেঁড়া জামা কাপড় দেখা যাচ্ছে এখানে, কিন্তু বোঝাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। বেশ ভয়ঙ্কর একটা ব্যাপার, বিশাল ভয়ঙ্কর। আর এইখানটায় এই হচ্ছে সেই জায়গাটা, তোমরা বুঝতে পেরেছো? তোমরা না বুঝতে পারলে পরে বুঝিয়ে দেবো। এই হচ্ছে এইখানেই সেই মৎস্যকন্যা ধরা পড়েছিল। গাইস, এটা মানে বুঝতে পেরেছো তো? মুটকিটা খোলা মানে বুঝতে পারছো। আর এখানে দেখো পুরি, এটা কিন্তু বেশ একটা ভয়ঙ্কর ব্যাপার, ঠিক আছে। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদেরকে বলে রাখি, এটা একটা হরর প্লেস। তো এখানে রাত্রিবেলা অনেকে অনেক কিছু দেখতে পায়।
অনেকে দেখেওছে, আপনারা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন, আশেপাশের পরিবেশটা দেখে বুঝতে পারছেন আপনারা। এখানে অনেকদিন আগে একটা মেয়েকে খুন করে দিয়ে, অনেকদিন আগে একটা মেয়েকে খুন করা হয়েছিল। তার আত্মাটা এখন এখানে ঘুরে বেড়ায়, অনেকেই রাত্রিবেলা দেখতে পায়। তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন পুরো ব্লগটাতে, আমরা আরও অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে সাথে অনেক মজাও করবো সারাদিন। এখানে এই যে মিনুদিরা এসে গেছে, ঠিক আছে, চলে গেল ওই পাশে। আর এই যে আমাদের জাজ, ঠিক আছে, আমাদের জাজ এখন আমাদের সামনে এসে গেছে, সৌরভ দা। সৌরভ দা, আশা পুরো ঠিক আছে তো? আশা পুরো নষ্ট হয়নি তো? এই যে শাগনি, আমি কিন্তু বাংলা খাই। তো ব্যাপার হচ্ছে একটাই। আচ্ছা, 21 তারিখে আমার বুড়ি আছে। কোথায়? এই পাশে? আচ্ছা আচ্ছা। বসে গেছে, আমাদের টিফিনে বন্দোবস্ত করা হচ্ছে। এই যে এখানে সব বসে গেছে, এই যে টুকি, कुछ तरीका है भीख मांगने का? গরম লাগছে। কম্পা কম্পা, সবাই এখনই বিদায় করে দিল আমাকে। ওখানে মারিস না, ভবিষ্যৎ আর কেউ কিছু দেখাবে? তো আমাদের এখানে সব রেডি হচ্ছে, আলুর দম হচ্ছে। এটা কি আলুর দম হচ্ছে? আলুর দম, এই আলুর দম করছে, মশলা দেওয়া হলো। দেখেই তো খুব মনে হচ্ছে হেভি হচ্ছে, স্পাইসি পুরো। আর এই যে কাকিমা হাই হাই করছে, আর এই যে সব ব্যবস্থা খাবারের। আলু আছে তো? এই আলু কম পড়েছে। এই ছেলেগুলি কই গেল? समझ रहे हो आप समझ रहे हो ना? তো আমরা ভিতরটা দেখে আসলাম, আমার বাইরেটা চলে এসেছি। এই এখানে গোপন আলোচনা, ক্যামেরা রাখতে। গজব বেজতি। আচ্ছা, ক্যামেরা সরিয়ে দিলাম। এই যে দিদি, এই মিনুদি, এই দাদা, আর এই হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি রাজুদা। এখানে উকি মেরে মেরে দেখা হচ্ছে। এই যে সম্পর্ক ওখানে সব বসে গেছে। এই যে দাঁড়িয়ে আছে, সব খাওয়া দাওয়ার পর্ব চলছে। অপমান হলো কলাটা।
বিয়ের প্রিন্স ক্রিয়েশনের তরফ থেকে সবাইকে জানাই অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা। ঠিক আছে, আর ছন্দশ্রীর তরফ থেকেও জানানো হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা। ও আমার সোনা, এখানে এখানে দেখিস कुछ भी তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। হ্যাঁ, এই জন্য ও ছাগলকে মহিষ বলছিল। জোয়ারের জলে স্নান করবো না, এটা কি হতে পারে? গঙ্গায় এসে যদি জোয়ারের জলে স্নান না করলাম, তাও ভাটা ছিল ঠিক আছে, এখন জোয়ারের জল। রাহুল, স্নান করবি? সবাই একটু স্মাইল দেখি। এই যে এই যে एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी সবই চল দেখো খেতে বসে গেছি। প্রথমে দিয়ে দিচ্ছে ডাল দিয়ে ভাত আর আলু পোস্ত। সুন্দর হয়েছে। ওই যে দিদি দাঁড়িয়ে আছে ওখানে। হাই দিদি, না আলু পোস্ত মাখা মাখা হবে, ওটা বেশি ভালো লাগে আলু পোস্তটা। এটাও ভালো লাগে, এটা যদি গরম গরম থাকতে আরো ভালো লাগবে। তো অন্যরকম ডিফারেন্ট। আচ্ছা জামাই, এটা ডিফারেন্ট একটু টেস্ট। সবাই কি বলছো বলতো ছোটটা
রাজুদা নিয়ে না পরিশ্রম টুকাই তো পুরো ব্যাংক বাজার মতো হয়ে গেছে দীপ্তি। সবাই মিলে বল হ্যাপি বার্থডে। জোরে হাততালি সবাই হবে। অলরেডি আমরা চলে এসেছি, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছি, ঠিক আছে। এই যে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, এই যে এখানে টুপিটাই কেনাকাটি হচ্ছে। কৌশল্যা দশরথ কে রাজুদা, এই যে দিদি, রাহুল, এই যে রাহুল, আমরা চলে এসেছি। এই যে দিদি, ঠিক আছে, আমাদের অবস্থা খুব খারাপ, ফুল টায়ার্ড। এই সোনা কাটছে এখানে, ফুল টায়ার্ড হয়ে গেছে। মানুষ মরে যাচ্ছে, চলে এসেছি। এই যে আমাদের রাজুদা, আমি খুব অসুস্থ আছি, কাঁপুনি হয়েছে আমার, আছে আমার, এমনি এনজয় হয়েছে এমনি। सब लोग हमको छोड़कर चले जा रहे हैं। बाय बाय। कभी अलविदा ना कभी।